উৎসাহ দেওয়ার বদলে আমাদের সবার প্রায় অধিকাংশের প্রথম রিয়াকশন হচ্ছে টেনে নামাই, একটা হিংসাত্মক কথাবার্তা বলে বসি। আগে হয়তো চায়ের দোকানে আর ঘরের মধ্যে ঘুচুর ঘুচুর করতাম, এখন সামাজিক যোগাযোগ মাধ্যম যেহেতু দেশ ডিজিটাল হয়ে গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে যা তা ইচ্ছা বলে দিচ্ছি। তো আমি গবেষণা করলাম যে কারা কারা বলেন। ধরুন কয়েকটা ছোট্ট উদাহরণ দিই, সিলি লাগতে পারে। ধরেন আপনার প্রতিবেশীর একজন মেয়ের একটা ভালো বিয়ে হয়েছে, ভালো একটা চাকরি হয়েছে, ভালো একটা কি বলে ব্যবসা হয়েছে। প্রথম রিয়াকশন না ঘাপলা আছে,